ও পান্তা পুন্তি খাইতেছে না তো লাটসায়। এই নে শেষ নে নে পান্তা খালি পেট ঠান্ডা হয় নে ঠান্ডা আবার দাঁড়ায়। আমরা যা পাই তাই খাই। আর হচ্ছে ব্যারেস্টার ওর মাংস ছাড়া কোনো কিছু জোটে না। মনে হচ্ছে মাংস না খেলে আর জুত হয় না রে কামছে। ও সবসময় মাংস দিয়ে দাও। এই নে এই নে নে পানি পড়ে গেছে। চোখের জলে ভাতে চোখের জলে ভাতে পড়ছে আমি খাওয়া যাইবো? আমরা কেউ খাবো না এখন আর ভাত খাইতে পারবো না। যা কি হলো?